দর্শক বন্ধুরা, আমি হইলাম চাইনিজ কাঁড়াল। আরে আমি তো বাতাসে নইরা পইরা গেলাম। হ্যাঁ, আমি তো এই রাস্তার মাঝখানে পইরা গেলাম। আরে কেউ যদি আমারে নিয়ে যাইতো অনেক ভালো হইতো। আরে শালা আমারে উল্টাইয়া ফালাইয়া দেওয়া হচ্ছে। আরে আমি তো পায়ের মধ্যে অনেক ব্যথা পাইলাম। হ্যাঁ, পায়ে ব্যথা পাইছো বুঝছি, আমার অবস্থা কি করলে? আচ্ছা এই তো কাঁড়াল, এটা বাড়িতে নিয়ে যাইলে তো অনেক ভালো হইবো। হ্যাঁ হ্যাঁ বোন, আমি তো অনেক কিউট, আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাও। শান্তি শান্তি, অনেক শান্তি পাইতাছি। তোমাদের বাড়িতে নিয়ে যাইলে আরো অনেক বেশি শান্তি পামু। ওরে বাপ রে, তোমাদের বাড়ি এত সুন্দর, এসির রুম, আমার তো অনেক ঠান্ডা লাগতাছে। এই তো নে বউ, এই যে আরো একটা কাঁড়াল। আহা, এটা আবার কোন ধরনের কাঁড়াল দেখতাছি? আরে চপ, তুই দূরে চল, আমি হইলাম সব থেকে ভালো কাঁড়াল। হ্যাঁ, আমার কি সাইরে দিতেছেন? আরে বোন, আমারে ধরেন না কেন? বাহ বাহ, আজকে আমার এই বোন খাইবো। দেখো আমার ভিতরে কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দেখো আমি কত সুন্দর দেখতে, কিউট। আমারে খাইয়া বেলাইলো, লাইক সাবস্ক্রাইব করে দাও।